চলে এসেছি আদিনা ফরেস্ট। তো আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো এই প্রকৃতির দৃশ্য। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। আপনাদের হয়তো অনেকে পরিচিত আছে, যারা এসছে যারা আসেনি তারা অনেক আনন্দ উপভোগ করবে আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমার সঙ্গে থাকবে, খুব সুন্দর জায়গা। যারা আসেনি তারা তো অবশ্যই আনন্দ উপভোগ করবে, যারা এসেছে তারা একটু একটু আনন্দ উপভোগ করবে। আমাদের সঙ্গে রয়েছে শুভঙ্কর। আমরা কিন্তু আসছি প্রায় 30 কিলোমিটার ভিজিট করে। তো আমাদের সঙ্গে রয়েছে আমাদের টিটু স্যার। ইকো পার্কটা কোন দিক দিয়ে? এখান থেকে মানে কোন সাইডে যেতে হবে ইকো পার্ক? তো আমরা যাচ্ছি সঙ্গে রয়েছে আমাদের অজয়, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একজন ইউটিউবারকে পেয়ে নিয়েছি বিলং করতে করতে। আমাদের দীপঙ্কর স্যার, আমাদের বুবাই, প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট। সুন্দর জায়গা। খুব সুন্দর ব্লগ, ভিউজটা কিন্তু প্রচুর ভালো আসছে। অজয় এদিকে একটু। সুন্দর জায়গা, আপনারা আসলে কি বলবো, যাওয়ার ইচ্ছে করবো না এমন জায়গা, পুরোনো জায়গা। এই ভিউজটা তোমরা দেখতে পাচ্ছ যে খুবই সুন্দর একটা ভিউজ আসবে। ওই আইনা রে।